এখন বাজে হচ্ছে 6:55। আমি হচ্ছে বিজয় সরণি থেকে শাহবাগ যাবো। আমি দেখবো এক্স্যাক্টলি ঠিক কতক্ষণ সময় লাগে আজকে। বিজয় সরণি থেকে শাহবাগ। ট্রেনের জন্য দাঁড়াইছি। এটা পুরো হচ্ছে একটা মানে জাদুর মতো একটা মোমেন্ট। ট্রেন আসবে এখন। এখন বাজে হচ্ছে 6:58। অলমোস্ট 3 মিনিট হয়ে গেছে, 4 মিনিট হয়ে গেছে। ঘড়ি কাটায় হচ্ছে 7টা। ওই যে ট্রেন চলে আসছে আমাদের। আপনার হাইয়েস্ট হচ্ছে এখান থেকে 25 মিনিট সর্বোচ্চ। 25 মিনিট তো বিজয় সরণি 25 মিনিট লাগে। এই যে আমাদের ট্রেন চলে আসছে 7টা বাজে। বাংলাদেশের মানুষ অল্পতেই খুশি হচ্ছেন, স্বপ্নের মতো লাগতেছে পুরো। আমাদের কম্পার্টমেন্টে তো ভিড় হবে। আমরা এখন ট্রেনে উঠবো। দরজা খুলে গেল। This train is bound for Motiji. Next station is. স্বপ্নের মতো একটা অভিজ্ঞতা। Doors will open on the left. 2 মিনিটের Please ফার্ম। mind the gap. 1 মিনিটের ফার্ম। নেক্সট স্টেশন হচ্ছে কারণ বাজার। 3 মিনিট লাগছে আমাদের বিজয় সরণি থেকে কারণ বাজার আসতে। 3 মিনিট। Doors will open. 4 বাজে আমরা হচ্ছে 7:01 ট্রেন ছাড়ছে। 7:01 এখন 7:04 কারণ বাজার। আমার কাছে পুরো স্বপ্নের মতো। 7:05 আমরা হচ্ছে চলে আসছি শাহবাগ। 7 বাজে আমরা হচ্ছে 6 মিনিটে চলে আসছি শাহবাগ। 7:07। Motiji. 7:08 বাজে আমরা এখন নেমে যাব। Train is bound for Motiji. Next station is Dhaka University. সরণি থেকে টিএসসি আসতে 8 মিনিট লাগছে, মাত্র 8 মিনিট। বিজয় সরণি থেকে টিএসসি আসতে মাত্র 8 মিনিট সময় লাগছে। আসলে এটা পুরো স্বপ্নের মতো লাগতেছে আমার কাছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের সরকারকে অবশ্যই অনেক ধন্যবাদ। এরকম আরও কিছু মেট্রো রেল যদি পুরো ঢাকায় দিয়ে দেয় তাহলে হচ্ছে ঢাকার জ্যাম একদম ভ্যানিশ হয়ে যাবে।